আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডেইলি ফ্যামিলি নিডস এর পক্ষ থেকে স্বাগতম। আমরা এসেছি ইলেকট্রনিক ওয়ার্ল্ডে। আমাদের সাথে আছেন ভাইয়া। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন। আমি মিরপুর ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড শোরুমটি মিরপুর 13তে অবস্থিত, স্টাফ কলেজ অথবা পিএসসি বিপরীত পাশে, মেইন রোড সংলগ্ন 1 নম্বর বিল্ডিং বললেই এখানে দেখা যাবে আমাদের শোরুমটা। তো আজকে আমরা শার্পের কিছু মাইক্রোওয়েভ এবং কনভেকশন এবং গ্রিল সম্পর্কিত আমরা কতগুলা ওভেন নিয়ে আসছি। আমরা সর্বপ্রথম আপনাদের যে শার্পের মাইক্রোওয়েভ ওভেনটি দেখাবো সেটার মডেল হচ্ছে R20A0, যেটার এখন প্রাইস 7900। সবচেয়ে কমের মধ্যে এই ওভেনটি আপনাদের খুব কার্যকর। তো এই ক্ষেত্রে আপনি টাইমের ব্যাপার আছে, খাবার ডিফ্রস্টের অপশন আছে, দুইটা সিস্টেম পাচ্ছেন, লো কোয়ালিটি হাই কোয়ালিটি, একদম ছোট্ট। এবং এই ক্ষেত্রে আপনি খাবারটা গরম করার জন্য আলাদা একটা ট্রে পাচ্ছেন, আপনি। এটার দাম মাত্র 7900 টাকা। কত লিটার এটা ভাইয়া? এটা 20 লিটার। 20 লিটার, জি, এটা একদমই ছোট, 20 লিটার। এরপর আমরা শার্পের এর চেয়ে একটু বড় মডেলটা যাচ্ছি। এই মডেলটা হচ্ছে শার্পের R25C1S। এটা ব্ল্যাক কালারের একটা সুন্দর, এখানে এলইডি প্যানেল পাচ্ছেন আপনার কাজ করার জন্য, উপরে টাইমার সেট করা যাবে এবং বিভিন্ন অপশন পাচ্ছেন মাইক্রোওয়েভ করার জন্য, স্টিক, চপস, ফিশ প্লেট, এই ক্ষেত্রে এগুলো পাচ্ছেন। এবং এটা তো আপনি খাবার গরম করার জন্য আলাদা একটা গ্লাস পাচ্ছেন, কুকিং গ্লাস, সেক্ষেত্রে রোটেট করবে। এবং এটার স্পেসটা হচ্ছে মাত্র 22 লিটার স্পেস, আগের চেয়ে একটু বড়, 2 লিটার বেশি, 22 লিটার। তো এটাতে ইনস্ট্যান্ট অ্যাকশন এবং রিহিট করার অপশনটা আছে, আপনি ইনস্ট্যান্ট অ্যাকশন রিহিট করার অপশনটা পাচ্ছেন। এই মডেলটা হচ্ছে R25C1 এবং এটার প্রাইস মাত্র 10,000। এবার আমরা শার্পের কিছু বড় ওভেনগুলোতে আমরা দেখাই আপনাদের। শার্পের যে বড় ওভেনগুলো আছে তার মধ্যে এই একটা আছে, আর মডেল নাম্বারটা হচ্ছে R84A0 STV, যেটা কিনা 25 লিটার। এটা কনভেকশন অ্যান্ড গ্রিল, মাইক্রোওয়েভ প্লাস কনভেকশন অ্যান্ড গ্রিল। তো কনভেকশন অ্যান্ড গ্রিল কি সেটা একটু আগে ক্লিয়ার করি। কনভেকশন যে জিনিসটা এবং গ্রিল তো আমরা সবাই জানি, গ্রিল করার অপশন। কনভেকশনের মাধ্যমে আপনি বেকারি আইটেমটা অনেক সহজে প্রফেশনালি ভাবে আপনি করতে পারতেছেন। এবং এখানে আপনার কিছু কাস্টমাইজ সিস্টেম আছে। কাস্টমাইজ সিস্টেমের মধ্যে মাইক্রো পাওয়ার, গ্রিল, কনভেকশন, ওয়েট, ডিফ্রস্ট এবং কিচেন টাইমার, এটার মধ্যে স্টপ ক্লিয়ার করে পাচ্ছেন। এবং 30 সেকেন্ড, আপনার খাবারটা যদি নাও হয়ে থাকে আপনি 30 সেকেন্ডের মধ্যে আবার টাইমটা বাড়াইতে পারবেন। এবং টাইম ওয়েটের ব্যাপারে আছে। আর ম্যানুয়ালি ভাবে আপনার এখানে 10টা ফাংশন পাচ্ছেন। 10টা ফাংশনের মধ্যে কি কি? রিহিট, পটেটো, মিট, ভেজিটেবল, ফিশ, পাস্তা, এগুলো হচ্ছে আপনার ম্যানুয়ালি, আপনি জাস্ট এটাতে সিলেক্ট করলে হয়ে যাবে। এবং এই কনভেকশনের মধ্যে আপনি রান্নাও করতে পারবেন, খাবারটা সরাসরি রান্নাও করতে পারবেন। তো কনভেকশনে কেক, যে বেকারি বর্তমানে এখন করোনার মধ্যে সবাই বাসায় কেক, বিভিন্ন বেকারি আইটেমগুলো ইউজ করতেছে, রান্না করা শিখতেছে ইউটিউব দেখে, তো তাদের জন্য এটা আবার খুব হেল্পফুল। এখানে আপনি বড় একটা গ্লাস পাচ্ছেন ইউজ করার জন্য এবং গ্রিলের অপশনটা পাচ্ছেন। তো এই মডেলটা আপনার যেটা হলো যে R84A0 STV, এটা 25 লিটারের একটি মাইক্রোওয়েভ কনভেকশন অ্যান্ড গ্রিল ওভেন, যেটার বর্তমান প্রাইস মাত্র 16,900। এখন আমরা শার্পের আরেকটি মাইক্রোওয়েভ ওভেন কনভেকশন এবং গ্রিলের মাঝখানে যাই। সেইটা হচ্ছে 42 লিটার। এটা শার্পের অনেক বড় একটা মাইক্রোওয়েভ এবং কনভেকশন এবং গ্রিল, 42 লিটার, যেটার বর্তমান প্রাইস 26,900। এটাও আগেরটার মতোই, কিন্তু এটা সবচাইতে বড় ক্যাপাসিটি, খুব বড় একটা ক্যাপাসিটি পাচ্ছেন আপনি, বিশাল হিউজ পরিমাণ। এবং এখানে আপনি আগেরটার মতোই সব কাস্টমাইজ পাবেন, কিন্তু এখানে এলইডি প্যানেল পাচ্ছেন, মানে স্ক্রিন টাচ, আপনি এখানে সরাসরি স্ক্রিনের উপরে হাত রেখে কাজ করবেন। এবং এখানে আপনি কনভেকশন পাচ্ছেন, গ্রিল এন্ড কম্বো পাচ্ছেন, মাইক্রো পাওয়ার পাচ্ছেন, শুধুমাত্র খাবার গরম করতে চাইলেও পাচ্ছেন, খাবারটা ফ্রিজের থেকে ফ্রস্টটাও সরাতে পারছেন, কিচেন করতে পারবেন, রান্না করতে পারবেন, এভরিথিং। এই কনভেকশন এবং গ্রিলের একটাই অনেক বড় সুবিধা যে এটাতে আপনি A to Z এভরি ফাংশন আপনি নিজের মতো কাস্টমাইজ করে বা দেখা যাচ্ছে ম্যানুয়ালি ভাবে আপনি করতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে 26,900, 42 লিটার, এটা ক্যাপাসিটি 42 লিটার।
যার দাম 26,000। তো ধন্যবাদ সবাইকে। ধন্যবাদ।